হ্যালো মাই বিউটিফুল ভিউয়ার্স অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ড্রিজলিং উইথ বৃষ্টি। তো আজকের একটা সুন্দর ক্লাউডি সকাল, ঘুম থেকে ওঠার পরেই দেখছি বেশ মেঘলা ওয়েদার, আর আজকে আবার ঠান্ডা পড়ে গেছে। তো আমরা অনেকদিন ধরে ওয়েট করছিলাম সামারের জন্য, তো সামার আলটিমেটলি তো আসছেই না, আবার ঠান্ডা পড়ে গেছে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে ফ্রাইডে, এখন আমি যাচ্ছি এক্সারসাইজ করতে, অ্যাজ ইউজুয়াল যাই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে আজকে এই ব্লগে শেয়ার করবো। প্লিজ ভিডিওটা স্কিপ করো, শেষ অবধি দেখতে থাকো। আর আমরা যে সমস্ত জায়গাগুলো ঘুরতে গেছি সেই সমস্ত ব্লগগুলো আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখোনি তারা প্লিজ চ্যানেলে যাও আর গিয়ে দেখে এসো। নায়গ্রার ব্লগগুলো রয়েছে, প্লাস আমরা সেদিন সি বিচে গিয়েছিলাম সেই ব্লগটাও রয়েছে। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ব্লগ আসবে, তো দেখতে থাকো ড্রিজলিং উইথ বৃষ্টি। যারা এখনো সাবস্ক্রাইব করো তারা প্লিজ একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো লেটস গেট স্টার্টেড। তো অলমোস্ট এখন 12টা বাজে, আমি চলে এসেছি এক্সারসাইজ করতে। এখানে আমি এখন 1 থেকে 1.5 ঘন্টা মতো এক্সারসাইজ করব। অলরেডি আজকে লেট হয়ে গেছে, যদিও বা লাঞ্চটা বানানো রয়েছে, যাবো খাবারটা গরম করে খেয়ে নেবো। তা চলো আমি এক্সারসাইজ করে নিই, তারপরে গিয়ে বাইরে আজকে বেশ মেঘলা ওয়েদার। মানে বাড়ি আসার পরে পরে দেখছি ঘরটা ভিতরটা পুরো অন্ধকার হয়ে আছে। দেখো ওয়েদারটা, এখানে অল্প অল্প বৃষ্টিও পড়ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু বাইরেটা। এবারে যাচ্ছি এখন কিচেনে আজকে অলরেডি আমার রান্না করাই আছে বললাম, তো এখন সেগুলো বার করে এগুলোকে সব গরম করব। চিকেন আছে, রাইস আছে, যেহেতু আমরা দুজনেই ডায়েট করছি তো সেই জন্য আমাদের বেশ চিকেন, রাইস আর একটু স্যালাড থাকে, এই দিয়েই হয়ে যায়। আর ডালও ছিল। আর এখানে নিমকিকে এখন খাবার দিচ্ছি। তো ওকে এখন এই রয়্যাল ক্যানিনের এই খাবারটাই ও খায়। এখানের মধ্যে চিকেন অলরেডি আছে, সেই জন্য আর আলাদা করে চিকেন দিই না। তো এখন এই খাবারটা খাবে, অনেকক্ষণ থেকেও বসে আছে। আমার আসতে একটু দেরি হয়েছে বলে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল তো সেই জন্য একটু আসতে দেরিও হয়ে গেছে আমার। তো ব্যাস এই এখন লাঞ্চটা করে নেবো, করে নিয়ে তারপরে আবার বিকেলে। আর এখানে বৃষ্টি শুরু হলে বেশ 3-4 দিন ধরে ওয়েদারটা এরকমই থাকে। আর এই লাঞ্চ করতে করতে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, আর দেখো বাইরে ওয়েদারটা জাস্ট বাও। বৃষ্টি হলে বেশ সুন্দর লাগে এই ব্যালকনিটা থেকে দেখতে। চারদিকে এখন বেশ সুন্দর সুন্দর সবুজ সবুজ পাতা গজিয়েছে বলে বেশ সুন্দর লাগে বাইরেটা দেখতে। আর এখানে পাতাগুলো যে তখন কচি পাতা না, কালারটা এত সুন্দর লাগে দেখতে। আর এখানে প্রত্যেক উইকেন্ডে ওরা আসে, এসে সব চারদিকটা ঘাসগুলোকে কেটে দিয়ে যায়, যেহেতু সিজনে এখন মানে। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আজকে যেহেতু প্রচণ্ড মেঘ করে আছে, বাইরে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আজকে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তো ওই জন্য আজকে একটু অন্ধকার, তো এই সময়টা প্রচণ্ড রোদ থাকে বাইরে। তো আজকে এখন চা বানাবো, আর চায়ের সাথে বানাবো একটু কাপ কেক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এটা। তো বাড়িতে খুব সামান্য ইনগ্রেডিয়েন্টস থাকলেই কাপকেকটা বানানো হয়ে যায়। আমার কাছে এখানে কিছু মেরি বিস্কিট ছিল আর কিছু ওই বারবন বিস্কিট ছিল। তো এই বিস্কিটগুলো প্রথমে নিয়ে নিলাম আর মিক্সিতে গুঁড়ো করে নিলাম। ব্যাস তারপরে একটু প্রথমে তেল মিশিয়ে নিতে হয়, তাহলে বেশ একটু কেকটা সফট হয়। তো তেল মিশিয়ে নিলাম, আর তার মধ্যে আর আজকের আজকের কেকটা আমি একটু হার্ডি বানাবো। তো প্রথমে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। আর এই ডিটেলস রেসিপি, মানে কেক বানানোর রেসিপি আমার চ্যানেলেও আছে, তোমরা দেখতে পারো। তো আজকে জাস্ট তোমাদের শর্টে দেখাচ্ছি। তো ব্যাটারের মধ্যে দিয়েছি একটুখানি ইনো, যাতে একটু স্পঞ্জি হবে, আর দিয়েছি একটা ডিম, যেটুকু নিয়েছিলাম, বেশি বিস্কিট নিইনি। এই ছোটো ছোটো বাটিগুলোতে বানাচ্ছি, আর চায়ের সাথে বেশ খাওয়া হয়ে যাবে। আর এটা নিমকি খেতেও খুব ভালোবাসে, তো সেই জন্য বানাচ্ছি। এই 3 বাটি মতো হবে, আর একদম অল্প করে ব্যাটারটা দেখো একটু ঠিক করেছি, মানে একটু হার্ডি বানাবো আজকে, অতটা স্পঞ্জি হবে না। তো চলো এবার এই কেকটা বানিয়ে নিই। এটা ভীষণ ইজি, চায়ের সঙ্গে বিকেলবেলায় খেতে, মানে তোমরা যারা ভালোবাসো চায়ের সঙ্গে একটু কেক টাইপের খেতে, তাহলে এরকম বানিয়ে খেতে পারো। এটা আলাদা করে কোনো সুগার আমি অ্যাড করিনি। বিস্কিটের মধ্যে অলরেডি ক্রিম থাকে আর মিষ্টি হয়, তো সেই জন্য আমি আলাদা করে আর সুগার অ্যাড করিনি। তোমরা চাইলে সেটা করতে পারো। আর লাস্টে ভাবলাম যে এটার মধ্যে একটুখানি বারবন বিস্কিট ছোট ছোট করে দিয়ে দিই।
তো বাস এবার মাইক্রো ওভেনে 2 মিনিট মতন বসিয়ে রাখলেই হয়ে যাবে, বাট আমি 2 মিনিট থেকে একটু বেশি দেবো। 2 মিনিট হওয়ার পরে এটার কি কন্ডিশন বুঝে আমি আরও 1 মিনিট দেবো, কারণ বললাম এটা একটু হার্ডি টাইপের ব্রাউনি টাইপের বানাতে চেয়েছিলাম। তো দেখো আমার কেক গরম গরম কেক রেডি হয়ে গেছে। এটা খুব তোমরা ট্রাই করা, যেহেতু একটাই ডিম দিয়েছে, এটা বেশি খুব একটা ফোলেনি, অল্পই ভোজার ব্যাটারটাও কম করে দিয়েছিলাম। তাই এদিকে চাও রেডি হয়ে গেছে, গরম গরম চা, সাথে দেখো এই ছোট ছোট কাপ কেক টাইপের, বোল কেকও বলতে পারো, ছোট ছোট বাটিতে বানালাম। তো হয়ে গেছে, এবার এই চায়ের সঙ্গে এখন এই কেকটা খাবো। খুব ভালো লাগছে, বাইরের ওয়েদারটাও এত সুন্দর, তো এই ওয়েদারে এইটা বেশ ভালো লাগে। তারপর একটু সন্ধ্যেবেলার দিকে আমরা একটু বেরোলাম, একটু বেরোনোর ছিল, বাইরে টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্য বেরোলাম। তো আর এখানে দেখো অলরেডি এখন 8টা বাজে, কিন্তু কি সুন্দর বাইরে রোদ, মানে আলো রয়েছে, যেহেতু আজ একটু ক্লাউডি ওয়েদার, তো সেই জন্য একটু অন্ধকারটা নেমে এসেছে না, অন্যদিন রোদও থাকে এই টাইমটায়, তোমরা হয়তো আগে আমার অনেক ব্লগে দেখেছো, সেই সময়টায় রোদও থাকে। তো তারপর একটু চলে গিয়েছিলাম ওয়ালমার্টে টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল, গৌতমের কিছু টুকটাক কেনার ছিল, তো কিছু টুকিটাকি শপিং করেছি। মানে এই 2-3 দিন ব্লগে অনেকগুলোতে আমি গিয়েছিলাম, তো কিছু টুকিটাকি শপিং করেছি, একটু ড্রেসও পছন্দ হয়েছিল, এই যে ট্রায়াল রুমে দেখতে পাচ্ছ, ট্রায়াল রুমে গিয়েছিলাম। তো কী কী কিনেছি সেটা নিয়ে, আর এখানকার ড্রেসের কীরকম কী প্রাইস হয় এই ডিটেলস নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। এখানে আমি শর্টে দেখাচ্ছি এই ড্রেসটা ট্রাই করছিলাম, যদিও আমি এটা নিইনি, এটা দেখছিলাম একটু বড় হয়েছিল, তো সেজন্য আমি এটা নিইনি। তো বাস যেগুলো নিয়েছি সেগুলো দিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। এটা মার্শাল বলে একটা শপে গিয়েছিলাম, সেখানে দেখছিলাম, আর এর পাশেই ছিল ওয়ালমার্ট একই ক্যাম্পাসের মধ্যে। তো এখান থেকে আমি কিছু জিনিস নিয়েছি, তো এটা আমি পরে একটা ব্লগে দেখাবো। আর এই তারপরে চলে গেলাম ওয়ালমার্টে। এগুলো দেখতে পাচ্ছি এখানে সব প্রসেস ফুড পাওয়া যায়, এগুলো সব মানে চিকেন রাইস বা এরকম কিছু নাগেটস, এগুলো সব প্রসেস পাওয়া যায়। তো এখান থেকে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, তাহলে দেখিয়ে দিই কী নিয়েছি। এই কেকটা নিলাম, এটা হচ্ছে ফ্রুট কেক, লেমন কেক। আর নিয়েছি এই কলিফ্লাওয়ারের, এটা বয়েলড কলিফ্লাওয়ার ফ্রোজেন করে রাখা আছে। আর অনিয়ন নিয়ে এলাম। এখানে সাদা পেঁয়াজগুলো খুব পাওয়া যায়, এই সাদা পেঁয়াজগুলো মানে খেতেও খুব ভালো লাগে, তা নিয়ে এলাম। এই ব্রেডটা নিয়ে এলাম, মাল্টিগ্রেন ব্রেড। আর একটা দই এখানে নিয়েছি, এটা হচ্ছে তোমাদের কফি বানানোর জন্য। তো এই এলাম, আমাদের সেই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই টুকটাক যেটুকু জিনিস লাগার এই বাজারটা করে নিয়ে এলাম। এখন আজকে স্পেশাল ডিনারে বানানো হবে খিচুড়ি, তো সেটারই এখন তোড়জোড় করি। এখন খিচুড়ির সাথেও খিচুড়ি আর ডিম ভাজা, এটাই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু। তো চলো ব্যাপারটা দেখতে থাকো। তো বাইরে বৃষ্টি হলে তো খিচুড়ি মাস্ট, আর গৌতম এতটা খিচুড়ি খেতে ভালোবাসে না, তো ও আজকে বললেও খাবে, তো সেই জন্য খিচুড়িতে দেবো বলে একটু কফি নিয়ে নিয়েছিলাম, আর একটু আলুও কেটে নিয়েছিলাম। তো সমস্ত সবজি দিয়ে খিচুড়িটা বেশ ভালোই লাগে, আর একটা মুসুর ডালে খিচুড়িটা করেছিলাম। তো চলো খিচুড়িটা চটপট এখানে বানিয়ে নিই। আর এখানে না হিটারে রান্না করি, বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমার বাড়িতে এমনি চাল নেই, মানে বয়েলড রাইস নেই, তো বাসমতি যে চালটা হয় সেই চালটা দিয়েই খিচুড়িটা বানাবো। তো প্রথমে আগে ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই আলু আর কফিটা, দেখো কফিটা অলরেডি অ্যাকচুয়ালি বয়েলড কলিফ্লাওয়ার, আমার খেয়াল ছিল না, তো আমি একবারেই দিয়ে দিয়েছিলাম। তো প্রথমেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই মুসুর ডালে খিচুড়িতে একটু পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো পেঁয়াজ ভাজতে ভাজতে মানে এতটাই ধোঁয়া হয়ে গিয়েছিল, তো সাইরেনটা বেজে গেছে, তাই গৌতম ওটা ধরে রাখার চেষ্টা করছিল, বারবার করে বেজে উঠছিল। মানে এখানে এটাই একটা ভীষণ সমস্যা, যদি একটু ধোঁয়া হয়ে যায় ঘরে, আর আমাদের ইন্ডিয়ান রান্না করতে মশলা কষাতে গেলে একটু তো ধোঁয়া হয়েই যায়, আর বারবার করে এই অ্যালার্মটা বেজে ওঠে, ফায়ার অ্যালার্মটা। তো সেটাইও ধরে দাঁড়িয়েছিল। এই আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, তো এই ফাইনালি দেখো এই খিচুড়ি নিয়ে এখন বসে পড়েছি। খিচুড়িটা সাথে ছিল ডিম ভাজা, তো আমার তো খুবই ভালো লাগে, তো গৌতমের অতটা ফেভারিট নয়, তাও আজকে ও খাচ্ছে। তো চলো ওর কাছ থেকে জেনে নিয়েছে কেমন হয়েছে আজকে খেতে। ওইটুকু নিয়েছে, দেখো ভালো হয়েছে, ভালো হয়েছে। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা, আর আজকেও এখানে পুরো মেঘ করে আছে, আর ওয়েদারটা বৃষ্টি হচ্ছে খুবই, তাই উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন 12:30 বেজে গেছে, আমাদের লাঞ্চও হয়ে গেছে। এখন যাচ্ছি একটু বাইরে, ওই ফিশ চিকেন এসবগুলো আনতে যাবো এখানে এশিয়ান মার্কেটে। তাহলে চলো ব্লগটা আবার এখান থেকে কন্টিনিউ করছি। তো আজকেও ওয়েদারটাই সেম কালকের মতনই ওয়েদার, বাইরেটা এতটা সবুজ, মানে এই বৃষ্টির জন্য আরও বেশি সবুজ লাগছে দেখতে। তো আমরা রেডি হয়ে লাঞ্চ করে নিয়েছিলাম, কালকে যে খিচুড়িটা বানিয়েছি সেটা দিয়েই লাঞ্চটা সারলাম। আলাদা করে আর দেরিতে সকালবেলায় উঠতে একটু দেরি হয়, ঠান্ডার জায়গা বুঝতেই পারছো, তো দেরি হয় উঠতে,
তো এখন যাচ্ছি বাইরে, বললাম এই ফিশ চিকেন। তো আমরা জেনারেলি ওয়ালমার্ট থেকেই চিকেন আনতাম। তো আমাদের এক বন্ধু বললো যে ওইখানে এশিয়ান মার্কেট রয়েছে, সেখান থেকে গিয়ে চিকেনটা আনলে সেই চিকেনটা সত্যি খুব ফ্রেশ হয়। তো আর ওরা সাথে সাথে কেটেও দিয়ে দেয়। আর নয়তো ম্যাক্সিমাম এখানে ফ্রোজেন চিকেন যেগুলো একদমই টেস্ট থাকে না, বাট অনেক দিন তো থাকে কিন্তু টেস্ট সেরকম একদম থাকে না। তো এখানে চলে এসেছে এশিয়ান হালাল, এটা কাবাব হাউস। এখানে সমস্ত রকম মশলা, তারপরে তোমাদের যে নিমকি, আরও যে ঝাল চানাচুর টাইপের, তারপরে এখানে একটা জিনিস খুব দেখলাম সেটা প্রজাপতি বিস্কুট পেলাম। তো সেগুলো নিয়ে এলাম। তারপর আসার সময় প্যাটেলস থেকে অ্যাজ ইউজুয়াল স্যাটারডে সানডেতে প্যাটেলস থেকে সামোসাটা নিয়ে আসি, খুব ভালো হয় খেতে, চিলি পানির সামোসা। তো এটা নিয়ে এলাম, আর এই সাথে চা ছিল, আর এই যে সেই প্রজাপতি বিস্কুট যেটা এশিয়ান মার্কেট থেকে কিনেছিলাম। তো দ্যাটস অল, এটাই আমাদের সন্ধ্যে যেহেতু। আর বাইরেটা দেখো এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো দ্যাটস অল। তো এখন এই চা বিস্কুট খেতে খেতে আমরা একটা ওয়েব সিরিজ দেখবো বলে ডিসাইড করলাম। তো এখন বসে পড়েছি। আর এখানে আজকে আমরা হইচই ইনস্টল করলাম। তো হইচই অনেক সিরিজ যেগুলো দেখা হয়নি। সো দ্যাটস অল, এইভাবেই দিনটা কাটালাম, খুব ভালো লাগলো। তো এখানেই ব্লগটা শেষ করছি, খুব সিম্পল একটা ব্লগ। তা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। আরও নতুন নতুন ভিডিও আসছে, ট্রিপ ভিডিও আসবে, আর যে ড্রেসগুলো কিনেছি সেই হল ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তাহলে চলো, সবাই খুব ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।